Hi everyone. Today's video is going to be an important one for all of us because today through this video we will be learning the sound of O. So আজকের ভিডিওটা কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা ও সাউন্ডটাকে ঠিকঠাক করে বলা শিখব। তো আমাদের যে ইংরেজিতে যে এ থেকে জেড পর্যন্ত যে লেটার্সগুলো আছে সেই লেটার্সের মধ্যে ও আছে। তো ওটা আমরা একটু ভুল বলি, ওটা হয় ও ও। তো সেই সাউন্ড দিয়ে সঠিক উচ্চারণটা আজকে আমরা শিখব। তো সবার আগে আমাদেরকে জানতে হবে যে ও সাউন্ডটা কিন্তু দুরকমভাবে হতে পারে। একটা হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ড আর একটা হচ্ছে লং ভাওয়েল সাউন্ড। শর্ট ভাওয়েল সাউন্ড কি, যেখানে ও এর উচ্চারণটা পুরোপুরি পাল্টাচ্ছে। যেমন আমরা বলছি মাদার মাদার। তো এই মাদার বলার ক্ষেত্রে আমরা কিন্তু মা আ এরকম বলছি। তো অথবা আমরা বলছি পটাটো, অ অ অ এই সাউন্ডটা আসছে। তো যাই হোক, যে ও সাউন্ডটা এটা কিন্তু অনেকটাই পাল্টে যাচ্ছে, কারণ এটা হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ড অফ ও। কিন্তু আমরা যদি বলি লং ভাওয়েল সাউন্ড অফ ও, সেটা হয় ও ও। সেটা কেমন আমরা একটু দেখে নিই। যে শব্দগুলো আমরা ওটাকে ইউজ করছি এবং আমরা বাঙালিরা ও বলছি, যেমন নো, গো, সো, মোস্ট, ব্রোকেন, স্পোকেন, মোবাইল। এরকমভাবে আমরা যেখানে ও সাউন্ডটাকে বাঙালিরা ইউজ করছি এবং ওটাকে ও এর মতোই উচ্চারণ করছি, সেটা হচ্ছে লং ভাওয়েল সাউন্ড হয়ে যাবে এবং হয়ে যাবে ও। তো কেমন পরিবর্তন হবে আমরা একটু দেখে নিই। নো, সো, গো, মোস্ট, মোবাইল, ফোন, ব্রোকেন, স্পোকেন, টোটাল। সো এবার দেখো যে আমি শেষে একটা শব্দ বলেছি টোটাল। তো আসলে আমরা কিন্তু এটা কি বলি, টোটাল। কি বলি, টোটাল। কিন্তু আমি কি বলছি, টোটাল টোটাল। তো এটা থেকে কি শেখাতে চাইছি আমি, দেখো শেষে দেখো এ এল আছে এবং আমরা এটাকে কি বলছি, আল। টোটাল, মেন্টাল, ফিজিক্যাল, লজিক্যাল, প্র্যাকটিক্যাল, হসপিটাল, আমরা এরকমটা বলে থাকি। কিন্তু আসলে ব্রিটিশ অ্যাকসেন্ট অনুযায়ী এই যে এ এলটা, এটা কিন্তু আল আমরা বলি, কিন্তু হবে এটা অল, অল অল। কেমন পাল্টাচ্ছে আমরা একটু দেখে নিই। টোটাল, মেন্টাল, ফিজিক্যাল, প্র্যাকটিক্যাল, লজিক্যাল। এরকমভাবে কিন্তু এ এলটা কিন্তু অল অল এরকম হয়ে যাচ্ছে, বলে উচ্চারণটা পাল্টে যাচ্ছে। তো আশা করি এইটা তোমাদের কাজে লাগবে এবং উচ্চারণ ভালো করতে আরও সাহায্য করবে। আমি চাই এই ধরনের শব্দ তোমরা আরও বানাও এবং উচ্চারণ আস্তে আস্তে একটু করে ঠিক করতে থাকো। একটু একটু করে চেষ্টা করলে কিন্তু সব কিছুই পাল্টাবে। সো টাটা।